আমি মানসী ঘোষ আমার স্বরচিত একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম মায়ের মেয়ে। যা মা করতে পারেনি তাই তুই কর, মায়ের চেয়ে বেশি শক্তিশালী হ। বিজ্ঞাপনটা বেশ লাগলো, যদি বলি অনেক কিছু বলা হলো না। মা যা বলতে পারেনি মায়ের মেয়ে তা বলুক, মা যা করতে পারেনি মায়ের মেয়ে তাই করুক। এখানে একটু পর্যালোচনা করা দরকার। বাধা নিষেধের গণ্ডির মধ্যে বড় হলো সে। কখনো আয়না বলল তুই রাজকন্যা, কখনো বলল পুকুরের মাছ। নিজের কল্পনায় ঘুড়ির সুতো ডানা মেলে উড়ে গেল আকাশে। ভোরের আলোয় সে ঘরের লক্ষ্মী, রাতের অন্ধকারে ছন্ন ছাড়া। সেখান থেকে এক লাফে হলো তার আপগ্রেডেশন, হলো ভালো স্ত্রী, ভালো পুত্রবধূ। চোখ জড়ানো ঘুম নিয়ে অনেকবার বলেছে সে, মা চা খাবেন, বাবা ওষুধটা খান। ভালো স্ত্রী হতে গিয়ে বারবার সে ফিরে এসেছে মায়ের কাছে। অসম্ভব বোঝানোর পাঠ নিয়ে আবার সে ফিরে গেছে ভালো স্ত্রী হতে। এটা নাকি তার নিজের ঘর, গন্ডি তোলা দেওয়াল চারদিকে, মাঝখানে সে। পরের ঘরে যেতে নেই, পরের সাথে বেরোতে নেই, পরের দিকে তাকাতে নেই, পরের কথা মনে রাখতে নেই, পরের ছবি দেখতে নেই, পরের টানে চোখ ভেজাতে নেই। ভালো স্ত্রী হলো সে, জন্ম দিল তার মেয়ের। এলো এক পরিবর্তনের ঢেউ। পড়াশুনো, চাকরি, নিজের উন্নতি, না না, ভালো মা হতে হবে তো। মেয়েকে বড় করার মহাযজ্ঞ শুরু হলো। খেলাটা হঠাৎ পাগলামিতে দাঁড়ালো। আশা, নিরাশা, স্বপ্ন দেখা, স্বপ্ন ভাঙা, সবশেষে একটাই লক্ষ্য, মেয়েকে বড় করা। 3 বছর বয়সে বাড়ির ছাদে মেয়েকে পাখি দেখিয়ে সে বলেছিল, স্বাধীন পাখির মতন হোস। 4 বছরে রং তুলি হাতে দিয়ে সে বলেছিল, মনটাকে রঙিন করে তোল যতটা পারিস। 5 বছরে স্কুলের দরজায় একা ছেড়ে দিয়ে বলেছিল, লড়াই করে বাঁচতে শেখ। 6 বছরে ক্লাস 1, যাত্রা শুরু পঠন পাঠনের। সে বলেছিল, মেয়েকে নিজেকে সমৃদ্ধ কর। মেয়ের 10 বছর বয়সে সে বলেছিল, শিশুকন্যা থেকে আজ কন্যা হলি আমার। সে মেয়ের মাথায় হাত রেখে বলেছিল, মেয়েদের সাহসী হতে হয়। 15 বছরে সফলতার স্বপ্ন দেখে মেয়ে যখন উচ্ছ্বসিত, সে বলেছিল, ধরে রাখ এই সফলতাকে। 17 বছরে পা দিলে সে বলেছিল, আজ তুই বড় হয়ে গেলি। 18 বছরে সে বলেছিল, আজ থেকে নিজের অধিকার বুঝে নিবি। তুই আমার ছেলে হবি, তুই আমার মেয়ে। যা মা করতে পারেনি তাই তুই কর, মায়ের চেয়ে আরো শক্তিশালী হ। কাছের এবং দূরের সমস্ত বন্ধুদের শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি অনিল দেবনাথ স্বরচিত কবিতা পাঠ করছি। নীলকণ্ঠ। যারা কাঁদছে তাদের কাছে যাও, জিজ্ঞেস করো করণ এবং কারণ। কোন সমুদ্র জল এসে ভাসিয়ে দিয়েছে আবাস ভূমি, শুধু বালি, কাকর, পাথর, সম্বল। অন্নহীন, বস্ত্রহীন, শিক্ষাহীন নতজানু হয়ে তাদের কাছে যাও। গলা অবধি যে গরল পান করেছ, আজ তা অমৃত হয়ে উঠেছে। দেখো, দেশমাতৃকা তোমাকে ডাকছে। আকাশের জলস্তম্ভ মেঘ তোমাকে আশীর্বাদ করছেন। সমর্পণ করো নিজেকে। আমার দ্বিতীয় কবিতা, এক ঝাঁক বৃষ্টি। পাতালে নামি অন্ধকার, তোমার কথাই মনে পড়ে। বাঁচতে চাই তোমার কাছে,
মহাকাশ পার হয়ে যায় আরেক আলোর সমুদ্র। শুধু তোমার কথাই মনে পড়ে, তোমার মাঝেই হৃদস্পন্দন জেগে থাকে। ফিরে দেখি এক ঝাঁক বৃষ্টি গেল মেঘের দেশ থেকে ঝরে, আর তোমার মাটির ভুবন ভরে উঠল সোনালী কবিতার সে এক দেশ। আর তুমি সেখানেই জন্মেছ, গেঁথে চলেছ বুনো ফুলের মালা, কখনো জানালায় বসে, কখনো মাটির গালিচায় লিখে চলেছ সোনা ঝুরি কবিতাখানি। আর একটি কাঠবেড়ালি সেই ফাঁকে লেজ নাড়িয়ে তোমাকে অভিবাদন জানিয়ে গেল ব্যস্তভাবে, সে দেশে তুমি জন্মেছ বলে। পৃথিবীর এমন নিগুড়তর ছায়ায় তোমার জন্ম সার্থক হলো। আমি শুধু এক ভ্রান্ত দিখারা পথিক, তোমাকে ছেড়ে খুঁজে চলেছি এক আলোক বর্ষ থেকে আরেক আলোক বর্ষে, তৃপ্তিহীন অতৃপ্তিখানি নিয়ে শুধু। নমস্কার। সুদিন গোলদার সম্পাদিত প্রতিধ্বনি পত্রিকা আয়োজিত বৈঠকি আড্ডায় আমার নিবেদনে কবি প্রমথনাথ বিশির লেখা কবিতা বলো বলো বলো। তুমি আমার মনের কথা জেনে ফেলেছ, ওইখানে তোমার জিত। আমি তোমার মনের কথা জানতে পারলাম কই? আপন অন্তরের অগাধ রহস্যের মধ্যে বসে আছো অমাবস্যার করপুটে, দ্বিতীয়ার চন্দ্রকলাটির মতো। ঠিক একটুকু আলো, যাতে দেখা না দিয়েও দেখতে পারো অনায়াসে। সত্যি তোমায় জানতে পারলাম কই? যদি বলি তোমায় ভালোবাসি, তুমি হাসো। যদি শুধায় আমায় ভালোবাসো, বলো না। এত নিশ্চিত, এত অসংশয়। মরুভূমির সূর্যোদয় বুঝি এত নিষ্কলুষ নয়। যদি বলি কেন ভালোবাসো না, অমনি বলো কেনর উত্তর নেই। এতদিনেও ওই প্রশ্নটির উত্তর পেলাম না। ছোট একটি প্রশ্নের কি মহতী সম্ভাবনা। কেবলই শুধায় কেন কেন, কেবলই উত্তর পাই কেনর আবার উত্তর কি? এই উত্তরহীন উত্তর দেবার সময়ে কখনো মুখ তুলে চাওনি। হঠাৎ একদিন চোখে চোখে গেল ঠেকে, প্রত্যাশিত উত্তর গেল বেঁধে। শুধু বললে তুমি না কবি? বললে কবিরা নাকি অন্তর্যামী? না গো না, তবে আমিও বলি আমি কবি নই, শিল্পী নই, আমি অন্তর্যামী নই। আমি মনের কথা মুখে শুনতে চাই, মনের কথাকে দেখতে চাই। তোমার দুই চোখে প্রস্ফুটিত মানুষ সরোবর অন্তর্ভেদী, উদ্যত উদ্গত উদ্ধত পূর্ণায়ত পদ্মটির মতো। আমি মনের কথাকে দেখতে পাই, তোমার সর্বাঙ্গে প্রতিফলিত, তোমার বসনে ভূষণে নয়নে অধরে। তোমার সিঁথির সীমান্ত থেকে পায়ের নখাগ্র অবধি সূর্যকিরণে কচি নারকেল গুচ্ছ যেমন চোখ ঝলসিয়ে দিতে থাকে, ঠিক তেমনি
প্রসারিত পদ্মপত্রে মসৃণ নীলিমায় সেই কথাটি টলমল করে উঠুক। তোমার অন্তরের শক্তি নিঃসৃত একটিমাত্র মুক্তোর মতো বলো, বলো, বলো। কবিতার নাম ও বৃষ্টি। বৃষ্টি মাখা দুপুর বেলা আঁধার হলো যখন, মেঘগুলো সব থমকে আছে, বৃষ্টি ঝরছে তখন। অজোর ধারায় বৃষ্টি ঝরছে, বাইরে ঘরের ছাদে শালিক ছানাগুলো দেখো কিচির মিচির কাঁদে। জলে ভেজা কদমগুলো করছে মাথা নিচু, পাখি হাঁসেরা আনন্দে আবার করছে মাথা উঁচু। এসব যখন ঘটছে তখন আমি জানালায়, মনটা আমার তখন শুধু মেঘের পানে ভায়। গিয়ে বলি মেঘের কাছে, কেমন লাগছে বল, সব কিছুকে সিক্ত করে মন কেন চঞ্চল। মেঘ বলছে, ভালো লাগছে, সবাই কেমন খুশি, কিন্তু স্কুল ফেরত বাচ্চাগুলো একটু যেন অখুশি। আমি বললাম, সবাইকে খুশি করা তোমার কম্য নয়। মেঘ বলল, ঠিক বলেছ, সেটাই দেখছি হয়। বৃষ্টি গেল থেমে, রোদ করে জল জল, আবার গরম, আবার জ্বলনি, সবাই অস্থির ও চঞ্চল। বলল সবাই এক সুরতে, বৃষ্টিটাই ভালো, কি ভীষণ অস্থিরতা আবার এসে গেল। আমি সৃজা খাঁড়া। আমি একটি স্বরচিত কবিতা পাঠ করতে চলেছি। কবিতাটি বাণীপুর লোক উৎসব 2020-তে প্রকাশিত স্মরণিকায় স্থান পেয়েছে। শুরু করছি। কবিতার নাম প্রত্যয়। কবিতার জন্ম হয় না যেসব বন্ধা দুপুরে, সেসব দুপুরে শীতল দীর্ঘশ্বাস জমে থাকে। তখন রোদ এসে পড়ে না নিকোনো উঠোনে, অগ্রন্থিত শব্দেরা ছড়িয়ে থাকে চারিদিকে শেষ চিঠির ছেঁড়া খামের মতো। সেসব দুপুরে উড়োজাহাজের শব্দ শুনে পাশ ফিরে ঘুমিয়ে পড়ে ক্ষুধার্ত পথ শিশু, আর ঝরা পাতারা ভিজে যায় উদাসী হিমে। সেসব রোদেলা দুপুরে ভাত ঘুমের শহরেও উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায় বেকার যুবক। তার ছেঁড়া পাণ্ডুলিপে জুড়ে তখন নামে শীত ঘুম। তার অসমাপ্ত কবিতাগুলো অপেক্ষায় থাকে একটা নিঃসংশয় দুপুরের, যে দুপুর একখানি নতুন কবিতার জন্ম দেবে বলে কথা দিয়েছিল বহু আগে। নমস্কার। জাগরণে যাইবি ভাবরি, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি মরি মরি। জাগরণে যাইবি ভাবরি, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি মরি মরি। জাগরণে যাইবি ভাবরি। যারো লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। যারো লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা।
তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে দিয়া হরি। মরি মরি জাগরণে যাইবি ভাবরি, আখি হতে ঘুম নীল হরি, এ নীল হরি। মরি মরি জাগরণে যাইবি ভাবরি। জানি নাহি তবু কানে কানে, কি যে শুনি কি যে শুনি তাহাকে বাজানে। জানি নাহি তবু কানে কানে, কি যে শুনি কি যে শুনি তাহাকে বাজানে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আঁকি পাতে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আঁকি পাতে। ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবানিশি ধরি। মরি মরি জাগরণে যাইবি ভাবরি, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি। মরি মরি জাগরণে যাইবি ভাবরি।